এখন এসেছি হাম্পির জানানা এনক্লোজারে। এটা বিজয়নগর সাম্রাজ্যের যে নারী মহিলা এরা যারা ছিলেন এদের জন্য একটা প্রাইভেট প্রপার্টি। জায়গাটা মূলত সকাল 8টা থেকে সন্ধে 6টা অবধি খোলা থাকে, সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে। ভারতীয়দের জন্য এন্ট্রি ফিস 10 টাকা, বিদেশিদের জন্য এন্ট্রি ফিস 250 টাকা। 15 বছর অবধি বাচ্চাদের কোনো টাকা পয়সা লাগে না। যদি ভিডিও করতে হয়, এরম ফোনে টোনে নয়, মানে একদম প্রপারলি যদি ভিডিও করতে হয় তবে 25 টাকা দিতে হয়। ভালোভাবে ঘোরার জন্য আদর্শ সময় হচ্ছে নভেম্বর থেকে ফেব্রুয়ারি। আচ্ছা, ভিডিওর একদম শুরু থেকে যে প্যাক প্যাক শব্দটা হচ্ছে সেটা আমার মেয়ের জুতোর কারণে। জায়গাটা নিয়ে অনেক কথা বলা বাকি, সেটা এই পুচকে শর্টে বলা সম্ভব হবে না, পরে ডিটেলস ভিডিও দেবো।